বেশ কয়েকদিন ধরে সারা দেশে দমকা হাওয়ার পাশাপাশি বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হচ্ছে। এর মধ্যে চলতি মাসে ধেয়ে আসতে পারে 1 থেকে 2টি ঘূর্ণিঝড়। সেই সঙ্গে এই মাসে শিলাবৃষ্টি ও বজ্রসহ তীব্র কালবৈশাখী ঝড় হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের উপপরিচালক এস.এম. কামরুল হাসানের সই করা 1 মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এই তথ্য জানা গেছে। আবহাওয়ার সেই পূর্বাভাসে বলা হয়েছে, মে মাসে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়া এ মাসে বঙ্গোপসাগরে 1 থেকে 3টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে 1 থেকে 2টি নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। দেশে 2 থেকে 3 দিন বজ্র ও শিলাবৃষ্টি সহ মাঝারি বা তীব্র কালবৈশাখী ঝড় এবং 3 থেকে 5 দিন বজ্র ও শিলাবৃষ্টি সহ হালকা কালবৈশাখী ঝড় হতে পারে। অপরদিকে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে, দেশের কোথাও কোথাও 1 থেকে 3টি মৃদু ও মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এক্ষেত্রে কোথাও কোথাও তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছাড়াতে পারে। এ সময় দিনের তাপমাত্রা স্বাভাবিক এবং রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা বেশি থাকতে পারে। এই আবহাওয়াবিদ বলেন, মে মাসে দেশের প্রধান নদ নদীসমূহে স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে। তবে বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাতের প্রেক্ষিতে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চলের নদীসমূহের পানি সমতল সময় বিশেষে বাড়তে পারে। এদিকে গত 24 থেকে 72 ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে কালবৈশাখী ঝড় এবং বজ্রসহ বৃষ্টিপাতের তথ্য পাওয়া গেছে। এদিকে আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলে বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোথাও কোথাও আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। স্থানীয় মেঘের জেরে কোথাও কোথাও হালকা ঝিরঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা পর্যন্ত। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়, আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম থাকবে এবং পরবর্তীতে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ আরও তীব্র হবে। এবং আগামী 24 ঘন্টায় দেশের বিভিন্ন স্থানের তাপমাত্রা আগের চেয়ে কিছুটা বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা কিছুটা অপরিবর্তিত থাকবে। আগামী 24 ঘন্টা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, সিলেট, রাজশাহী ও ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে সামান্য ছিটেফোঁটা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও হতে পারে বজ্রসহ বৃষ্টিপাত।